তখনও নদীটি শান্ত ছিল। ছিপছিপে দেহের নদীর বুকে রূপুর মতো চকচকে জলের হালকা হাতছানি। বাতাসের হিল্লোলে খানিক বিরতিতে একটি দুটি ঢেউয়ের আনাগোনা, অনেক সরল আর কিছুটা দুরন্তপনায় ভালোই কাটছিল নদীর জীবন। জলের ছন্দে তাতা থই থই নৃত্য আনন্দে ক্লান্তিহীন বয়ে চলা। সে জানতো না থেমে যাওয়া কাকে বলে। কোনো এক বর্ষায় উপচে পড়া জোয়ারে নদীটি পেল যৌবন। মায়াবতী চন্দ্রিমার টানে সুন্দরী নদীর প্রাণে জাগে ছলাৎ ছলাৎ প্রেমের সরগম। সোহাগী নদীর বুকে তখন এলোমেলো দক্ষিণা হাওয়ার পরশ। কোনো ঝড়ের ভয় নেই, কেবল সামনে ধেয়ে চলা। উন্মাতাল হয়ে সে সাগর ছুঁতে চাইল, কিন্তু মোহনায় আসার আগেই হোঁচট খেল। নদী খেকো এক দানব এসে দাঁড়ালো সামনে। থেমে গেল তার গতিপথ। না, তার আর সাগর দেখা হলো না। ভয়ঙ্কর তুফানের কবলে পড়ে সব লণ্ডভণ্ড। সে আর গাঁয়ের মেঠো পথ ধরে ছলছলিয়ে চলে না। তার ঠিকানা এখন শহুরে অন্ধকার গুলিপথ। শান্ত নদীটির অঙ্গ জুড়ে একসময় জ্যোৎস্নার আলো ছিল। আজ নিয়ন আলোর নিচে সাজায় তার রূপের পসরা। নানান দামে বিক্রি হয় সেই দুরন্ত যৌবনের নির্লিপ্ত ভালোবাসার ঢেউ। নানান দামে বিক্রি হয় সেই দুরন্ত যৌবনের নির্লিপ্ত ভালোবাসার ঢেউ।